হলো এই মাদ্রাসার ছাত্রী আমার ভাগ্নি। এই হুজুররা মাদ্রাসার হুজুররা তারে ফুসলাইয়া রেডি করছে যে যেমনি হোক মামার আইনা দেওয়া লাগবে। আর হ্যাঁ হইলো এমন মানুষ যে মনে করেন কিছুদিন আগেও তারা বাড়ি তাইলে আমার তারে মানে আমার ঘোরাউন লাগবো, হ্যাঁ আমার কান দৌড়ন লাগবো। মানে হ্যাঁ হইলো এই অবস্থা। মাত্র দেখছেন না হ্যাঁ রেখে লিগে টিয়া দিছি, আমার মুখ এমনি ধরে ধাক্কা মারছে। না আমার টিয়া কই? আমি কইছি যে তুমি তো কিছুই কইলা না। তো আমার কইতে শরম হরে। আমি কইছি তোমার টিয়া দিতাম কেয়া, কনা দিলাম মানতাম না। আচ্ছা বউ, আল্লাহ তারা কবুল করুক। এই মাদ্রাসায় পড়ে, মাদ্রাসার প্রতি খেয়াল রাখবেন তো।